নমস্কার সকলকে, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব পনির কষা, রুটির তরকারি পনির কষা রান্না করব। আমি কড়াইতে 7-8 কোয়া রসুন দিয়ে দুটো পেঁয়াজ কুচিয়ে সেটা আমি কড়াইতে একটুখানি তেলে নিচ্ছি। রসুন পেঁয়াজটা একটু সোনালি কালারের করে ভেজে নেব। দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা, কাজু, একটু শাহি জিরা, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর একটা টমেটো, সব কিছু দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি টমেটোমের কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেব। মশলাটা ভালো করে গ্যাসটা কমিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটো গলছে এবং সমস্ত মশলাগুলো একটু ভাজা ভাজা হচ্ছে। মশলাটা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি লো হিটে। এবার আমার টমেটো গলে গেছে এবং কাজু টাজু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিক্সিতে মশলাটা পিষে নেব। একটা প্যান বসিয়ে দিলাম, মশলা রেডি হয়ে গেছে। এবার আমি প্যানে সাদা তেল দিয়ে 1 ইঞ্চি মতন বাটার দিলাম। বাটার আর তেলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, যাতে কালারটা ভালো লাগে দেখতে। এবার আমি বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। দিচ্ছি একটু ঝাল লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো। দিচ্ছি একটু স্বাদের জন্যে, মিষ্টির জন্য একটু সামান্য একটু চিনি দিলাম, 1/2 চামচ মতন। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম কষে গেছে। দিলাম মিক্সচার ধোয়া একটুখানি জল। একদমই কষা কষাই হবে পনিরের তরকারিটা, বেশি গ্রেভি হবে না। একটু লবণ লাগতো, সেই জন্যে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু ঝালের জন্যে। এবার আমি 200 গ্রাম পনিরের টুকরো ওখানে দিয়ে দিচ্ছি মশলার সাথে। ভালো করে মিশিয়ে নেব পনিরের টুকরোগুলো। দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। ঝোলের সাথে পনিরের টুকরোগুলো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে একটুখানি উল্টে দিলাম।